আসসালামু আলাইকুম, সবাইকে কদর মাঠে স্বাগতম। আপনার চোখে সুরক্ষার জন্য কদর মাঠ নিয়ে এসেছি রেবন ব্র্যান্ডের রাউন্ড শেপের এই লাইট ওয়েটের প্রিমিয়াম ফ্রেমটি। এই দুই পাশে আপনারা সুন্দর সিলভার কালারের ডিজাইন দেখতে পাচ্ছেন। এটি মেটালের, এখানে উডেন টাকচার দেওয়া আছে। এখানে আপনারা মেড ইন ইটালি লেখা দেখতে পাবেন। এটি ব্ল্যাক কালারের, এটি দুই পাশে ডিজাইন করা। অত্যন্ত প্রিমিয়াম লাইট ওয়েট হওয়ার কারণে এই ফ্রেমগুলোতে আপনারা ফটোসান ব্লু কাট পাওয়ার লেন্স সেট করে নিতে পারবেন। এই প্রোডাক্টের অর্ডার করতে এখনই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কদর মাঠের সঙ্গেই থাকুন।